রিসেন্টলি আমরা অনেকে একটা সমস্যা ফেস করতেছি, সেটা হচ্ছে ভিডিও থেকে আমরা সাউন্ড যখন ফেভারিট করি, অর্থাৎ আপনার কোনো একটা মিউজিক পছন্দ হলো, দেন আপনি কি করলেন, ওই মিউজিকটার উপরে টাচ করলেন, তারপর এখান থেকে অ্যাড টু ফেভারিট করে দিলেন। অ্যাড টু ফেভারিট করেছেন, এখানে দেখাচ্ছে কিন্তু অ্যাড হয়েছে। পরবর্তী সময়ে আপনি যখন আপনার গ্যালারি থেকে একটা ভিডিও সেট করে এবং সেই ভিডিওতে যখন আপনি আপনার ফেভারিট লিস্টে সাউন্ড অ্যাড করে আপলোড করতে চাচ্ছেন, তখন ফেভারিট লিস্টে টাচ করার পর আপনার ফেভারিট করা সাউন্ডটি আপনি খুঁজে পাচ্ছেন না, অথবা সেখানে লেখা আছে নো ফেভারিট সাউন্ড এরকম লাইন, অথবা সেখানে আপনার ওল্ড আপনি পুরাতন যে সাউন্ডগুলো সেট করেছেন শুধুমাত্র সেগুলোই শো হচ্ছে, নতুন সাউন্ড শো হচ্ছে না। সো এই সমস্যাটি যারা ফেস করতেছেন তারা কিভাবে এটা সমাধান করবেন সেই প্রসেসটুকু আমি এখন আপনাকে দেখিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। রাইট নাও আমি টিকটক অ্যাপটি ওপেন করে মিতে টাচ করে থ্রি লাইনে টাচ করে টিকটকের মূল সেটিংস অ্যান্ড ইন্টারফেসে রয়েছি। এখান থেকে আমরা আমাদের যে কোনো সেটিংস পরিবর্তন করতে পারি, রাইট? সো আমরা এখান থেকে আমাদের যেহেতু সাউন্ড ফেভারিট হচ্ছে না, অ্যাড হচ্ছে না, এজন্য একটা সেটিংস আছে, প্রথমে সেটা কাস্টমাইজ করব, দেন হয়তো আমাদের সমস্যার সমাধান হয়ে যেতে পারে। কাজটি করার জন্য আমরা সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে এসে এখান থেকে আমরা প্রাইভেসির উপরে টাচ করব। দেন এখানে অসংখ্য অপশন দেখতে পাবেন, এইগুলো নিয়ে আমাদের আলাদা করে ভিডিওগুলো দেওয়া আছে চ্যানেলে, আপনার প্রয়োজন হলে সেটা চ্যানেলে গিয়ে দেখতে পারেন। সো যেটা দেখানোর জন্য আসছি, এখান থেকে একদম নিচে চলে যাব, তারপরে এখানে দেখতে পাবেন যে ফেভারিট সাউন্ডস নামের একটা অপশনস রয়েছে, আমরা এইটার উপরে যদি টাচ করি তাহলে এটাকে অন অফ করার মাধ্যমে আমরা কিন্তু কাস্টমাইজ করতে পারি। যদি আপনার ফোনে এই অপশনটি অফ থাকে তাহলে অন করে দিন, দেন দেখুন যে আপনার সমস্যার সমাধান হয়েছে কিনা। অথবা যদি আপনার ফোনে অন থাকে তাহলে এটাকে অফ করে দিয়ে তারপর দেখবেন যে আপনার সমস্যার সমাধান হয়েছে কিনা। এই সেটিংসটি কাস্টমাইজ করার ফলে আপনার সমস্যাটির সমাধান হয়ে যাওয়ার কথা। আরও একটা ব্যাপার জানিয়ে রাখছি, যখনই আপনি এই সেটিংসটি অন করে দেবেন, আপনার ক্যাপকাটে অ্যাড রয়েছে এরকম মিউজিক যেগুলো রয়েছে সেগুলো যখনই আপনি ফেভারিট করবেন, সেটা কিন্তু আপনার ফলোয়ার্সরা দেখতে পাবে যে আপনি এই সাউন্ডটি ফেভারিট লিস্টে রেখেছেন। ওকে, আমি ধরে নিলাম এই কাজটি করার পর আপনার যে সমস্যাটি রয়েছে সেটি সমাধান হয়নি, তাহলে কি করতে পারেন? এখান থেকে ব্যাকে চলে আসবেন, একদম ব্যাকে এসে এখান থেকে রিপোর্টে প্রবলেমে যাবেন। রিপোর্টে প্রবলেমে যাচ্ছেন তার মানে টিকটককে সরাসরি লিখে রিপোর্ট দিয়ে দিবেন, সেই প্রসেসটুকু কিন্তু এখন আর নেই, টিকটক সেটি বাদ করে দিছে। এখন আপনি এখান থেকে ডিরেক্ট তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন, লাইভ সেট করতে পারবেন, ফিডব্যাক দিতে পারবেন। সো এখান থেকে আমাদের সমস্যা কিন্তু ফেভারিট সাউন্ড নেই, আমরা এখান থেকে ফেভারিট সাউন্ডটা সিলেক্ট করলেও পারি, যে ফলো, লাইক, কমেন্ট, ফেভারিট এটা সিলেক্ট করলেও পারি, অথবা ভিডিওস অ্যান্ড সাউন্ডও সিলেক্ট করতে পারি। আমি এখান থেকে ভিডিওস অ্যান্ড সাউন্ড সিলেক্ট করতেছি, তারপর এখান থেকে আমরা আদার্সের উপরে টাচ করব এবং এখান থেকে আমরা নিড মোরসে টাচ করে এখান থেকে আমরা যখন নোতে টাচ করব, তারপরে এখান থেকে নিড মোর হেল্পে যখন টাচ করব, তখন আমাদের সাথে একটা কনভারসেশন শুরু হবে এবং এইখান থেকে আমাদেরকে মূল টেক্সটগুলো লিখে দিতে হবে। এবং আপনি চাইলে এখান থেকে টিকটক টিমের সাথে কথা বলার মাধ্যমে আপনার সমস্যাটুকু কিন্তু সমাধান করে নিতে পারেন। এছাড়াও যদি আপনার সমস্যাটুকু আপনি সমাধান করতে না পারেন তাহলে আপনার ফোনের নাম লিখুন কমেন্ট বক্সে, ইনস্ট্যান্ট আপনাকে চেষ্টা করব হেল্প করতে। টেক কেয়ার, গুড বাই।